আজকে একটি সার্কিট নিয়ে আসলাম। এটা হলো 5408 আইসি দিয়ে করা এমপ্লিফায়ার 4 ভলিউম, 4টা ভলিউম থাকে। এই সার্কিটটির মধ্যে আপনারা শুধু ট্রান্সফরমার থেকে সরাসরি সংযোগ দিয়ে দিবেন। আর এই যে এইটা অনেক সময় ক্যাপাসিটার খারাপ থাকে, আপনারা ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলে যে একটা বোবো সাউন্ড আসে ওটা কিন্তু আসবে না, ভালো ক্যাপাসিটার দিয়ে দিবেন। তো এখন আমরা যে লাইনটা করবো, এই যে 4টা ভলিউম দেখা যায়, একটা হলো বেস, একটা চুরি, একটা হলো কমানো বাড়ানো, আরেকটা দিয়ে হচ্ছে 2টা মাইক তো চলবে, একটা মাইক সাউন্ড কম বেশি করতে পারবেন। তো এইখানে আমাদের লাইনগুলো আগে একটু দেখে নেই। এই হলো আমাদের সার্কিট। এই এটা কিন্তু কমপ্লিট, এটা কমপ্লিট এমপ্লিফায়ার। তো এইখানে আমাদের যে 12 ভোল্টের লাইনটা যেখানে দিতে হবে, মানে ট্রান্সফরমার থেকে সরাসরি 3টা তার ফিল্টারিং এখানে করাই আছে, আমি সেটা দেখাচ্ছি। এইখানে হচ্ছে যে এই যে 3টা পয়েন্ট 12 ভোল্ট ইনপুট, এইখানে মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড, তারপরে দুই পাশের দুইটা, ওটা গ্রাউন্ড হলো মাঝখানেরটা। এখন আমরা যদি এইখানে মাঝখানেরটা গ্রাউন্ড দেওয়ার পরে ট্রান্সফরমার আর 2টা তার দুই পাশে দিই, তাহলে কিন্তু এটা ভোল্টেজ ইনপুট করার কাজ শেষ। তো আমরা যদি ট্রান্সফরমার দিয়ে দেখাই তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়। এই লাইনগুলা কিন্তু খুবই সহজ, শুধু আসলে বোঝাটাই বড়। আপনার জ্বালাই করে লাগানোর চেয়ে বুঝতে পারলে সবটাই কাজ করা যায়। তো আমরা একটা ট্রান্সফরমার নিয়েই আসলাম। এইটা হচ্ছে দেখেন যে এখানে আউটপুটে 3টা লাইন। হ্যাঁ, এই 3টা লাইনের যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আপনার যে কোনো কালার হতে পারে, সেটা সমস্যা না। আপনারা শুধু মাঝখানের যে তারটা, সেইটা আপনারা ওই যে আমাদের এমপ্লিফায়ার সার্কিটের যে ভোল্টেজ ইনপুট দেয় সেইখানে ইনপুটের গ্রাউন্ডে মাঝখানেরটায় লাগাই দিবেন। ট্রান্সফরমারের মাঝখানে যে তারটা, সেইটা আমাদের ওই যে এই সার্কিটের 3টা পয়েন্ট যে বললাম ইনপুটের জায়গায় ভোল্টেজ, সেইখানে মাঝখানেরটায় লাগাবেন। আর দুই পাশে 2টা, আমি সেটা আর একটু ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখুন, এই যে মাঝখানে দিবেন এইটা, আর এই যে এইটা এই সাইডে আরেকটা দিবেন আরেক পাশে, মানে 3টা। ঠিক আছে। এরপরে দেখেন, এরপরে হচ্ছে আমাদের লাইনটা হলো এই ইনপুট, অডিও ইনপুট, সেটা আপনারা মোবাইল থেকে দেন, ব্লুটুথ থেকে দেন, একই। এখানে 3টা পয়েন্ট আছে, এখানে মাঝখানেরটায় আপনারা গ্রাউন্ড রাখবেন, সেটা ব্লুটুথ থাক আর এমনি জ্যাক থাক। আর যে দুই পাশে 2টা যদি 3 তার হয়, তাহলে 3টা 3 জায়গায় মাঝখানেটা ব্লুটুথ গ্রাউন্ড রাখা। আর যদি 2 তারের হয়, তাহলে মাঝখানেটা গ্রাউন্ড রাখা ওই পাশের যে কোনো একটায় একটা দিবেন, আর একটা ওটার সাথে এক করে দিবেন। আর এই যে এইখানে হচ্ছে আমাদের হলো স্পিকারের লাইন, 2টা স্পিকার চলে এটা দিয়া। এটার হচ্ছে এই স্পিকারের এইখান থেকে একটা নেবেন এক স্পিকারের জন্য, আরেকটা স্পিকারের জন্য এইখান থেকে নেবেন, এখানে 2টা দেওয়া আছে। তো এতটুকু করলেই আমাদের এই সার্কিটের কাজ শেষ। আপনারা আশা করি এটা দিয়ে তৈরি করতে পারবেন। কালেকশনগুলো একই, ঝালাই করে দেখালে ওই একই, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আজকের মতো আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আর সাবস্ক্রাইবটা করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ।